আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল রশনা বিলাস। রশনা বিলাসে আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। খুবই সাধারণ এবং সিম্পল একটা রান্না, যেটা কিনা আমি মাইক্রো ওভেনে তৈরি করেছি। আপনারা কিভাবে যাদের বাসায় মাইক্রো ওভেন রয়েছে ঝটপট মাইক্রো ওভেনে এরকম একটা ডাল চচ্চড়ি তৈরি করে ফেলতে পারবেন, মূলত সেই রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি। আশা করছি অনেক ভালো লাগবে এবং খুবই সহজ রেসিপি। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং পুরোটা ভিডিও স্কিপ না করেই দেখবেন। তো চলুন কিভাবে তৈরি করছি দেখিয়ে দিচ্ছি। ডাল চচ্চড়ি তৈরি করার জন্য আমি এইখানে একটা পাত্রে পানি নিয়ে নিয়েছি, এর মধ্যে 1 কাপ পরিমাণ মসুর ডাল নিয়েছি। এবার ডালটাকে আমি কিছু সময় নাড়াচাড়া করে 5 থেকে 10 মিনিটের জন্য একটু ভিজিয়ে রেখে তারপর এই ডালটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। আর অন্যদিকে আমি একটা মাইক্রো ওভেনে ব্যবহার করার জন্য ওভেন প্রুফ একটা বাটি নিয়েছি। এই বাটিটা কিন্তু ডিশওয়াশার সেফ এবং ওভেন সেফ, এই টাইপের একটা বাটি নিয়েছি। অন্যদিকে ডালটাও ধুয়ে রেখেছিলাম, সেই ডালটা দিয়ে দিচ্ছি। এবার এই ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রসুন কুচি, 4 থেকে 5টার মতো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি করে, আর 1.5 চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন। 1 চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে একটা স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পানি। এখানে আমি 1.5 কাপ পরিমাণ পানি ব্যবহার করছি প্রথম পর্যায়ে, আমি কিন্তু পরবর্তীতে আবারও পানি ব্যবহার করব। এবার আমি মাইক্রো ওভেনে ডালের পাত্রটা দিয়ে ওপর থেকে ওভেন প্রুফ একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, এতে করে কিন্তু আপনার ওভেনটাও নষ্ট হবে না। এবার আমি মাইক্রোতে গিয়ে 5 মিনিটের জন্য সেট করে দিয়ে স্টার্ট করে দিলাম। 5 মিনিটের একেবারে শেষ পর্যায়ে কিন্তু চলে এসেছে। এই তো ওভেনটা কিন্তু অটোমেটিকলি বন্ধ হয়ে গেল। এবার আমি ওভেনটাকে খুলে দেখে নেব ডালটা আসলে কতটুকু হয়েছে। আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর যেহেতু একটু গরম থাকে তাই এই কাজটুকু একটু সাবধানতার সাথে করবেন। ডালের পানিটা কিন্তু পুরোটাই শুকিয়ে গিয়েছে। আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই পর্যায়ে আমি এর মধ্যে প্রায় 1.5 কাপের মতো আরও গরম পানি অ্যাড করে দেব। ভিউয়ার্স, সেই ভিডিওটুকু হয়তোবা কোনো কারণে স্কিপ হয়ে গিয়েছে। আমি এইখানে প্রায় 1.5 কাপের মতো পানি ব্যবহার করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট সেট করে দেব। 5 মিনিট সেট করে দিয়ে আমি আবার অপেক্ষা করব। এর মাঝেই কিন্তু 5 মিনিট শেষ হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। এই তো ভিউয়ার্স, দেখুন আমার ডালটা কিন্তু একদম হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবেই কিন্তু সেদ্ধ হয়েছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ধনিয়া পাতা কুচিটা ব্যবহার করতে পারেন। চাইলে কিন্তু আপনারা এখানে একটু ঘি ব্যবহার করতে পারেন, এতে করেও কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি জাস্ট 2 মিনিটের জন্য মাইক্রো ওভেনটাকে চালু করে দেব। আর 2 মিনিট কিন্তু হয়ে গিয়েছে, আমি এবার বের করে নিচ্ছি। এই তো ভিউয়ার্স, দেখতেই তো পাচ্ছেন কত সুন্দরভাবেই কিন্তু আমার ডাল চচ্চড়িটা বা ডাল ভুনাটা হয়ে গিয়েছে। এটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়। আপনারা যারা এভাবে করে রান্না করতে পছন্দ করেন তারা কিন্তু আমার রেসিপি ফলো করে এই রেসিপিটা তৈরি করতে পারেন। অথবা আপনারা যাদের বাসায় গ্যাসের সমস্যা রয়েছে তারা কিন্তু চাইলেই এরকম মাইক্রো ওভেনে বা রাইস কুকারেও কিন্তু সেম প্রসেসে এই রান্নাটা করে নিতে পারেন। আশা করছি অনেক বেশি ভালো লেগেছে। আর এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। একবার যদি ট্রাই না করেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। তো ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তাদেরকে অনুরোধ করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।